আজকে সকাল থেকে এত কাজের চাপ। হ্যাঁ, সে আমরা বুঝতেই পারছি তোর যে এত কাজের চাপ। হাফ ন্যাংটা হয়ে তুই ভিডিও বানাতে পারছিস, কিন্তু গায়ে গতরে একটু কাপড় দিতে পারছো না। গলার মধ্যে যে তুলসীর মালাটা ধারণ করে রেখেছিস, ওটা খুলে তুই জলে ভাসিয়ে দিয়ে আস। ওটা তোর জন্য নয়, তোর মতো ফকিনি মার্কা থার্ড ক্লাস লোকেদের জন্য এই তুলসীর মালা নয়। এই বুড়ো বয়সে এই মহিলার খুব রস না, খুব রস। আমি বলি তোর রসে যেন পোকা ধরে। তোর বড় হতাম, তোকে ঝাঁটা দিয়ে পিটে দেখ কি করতাম।